ওয়ালাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবার চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ সম্পূর্ণ একটি নতুন ভিডিও। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান একদম ফ্রেশ কোয়ালিটির কম দামে, তো অবশ্যই কাদের এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি চলে যাবো মামুন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মামুন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আজকে আসছেন ভাই? আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা বাসা বাড়িতে বা বিভিন্ন টেলার্সে বা বিভিন্ন ফ্যাক্টরি দিতে চান, তো আজকে তাদের উদ্দেশ্যে ভালো ভালো মিশ কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের আলহামদুলিল্লাহ কালেকশন পর্যাপ্ত পরিমাণে অভাব এত নাই। কালেকশন রে ভাই। জি, কি মেশিন লাগবে, কত টাকা বাজেট, সবই আছে, এ টু জেড সব ধরনের কালেকশন কোনটা আছে। অটো, কোনটা অটো জি ছাড়া, কোনটা সার্ভো ক্লাস মোটর, আজকে এ টু জেড সব বলবেন জি ভাই। আজকে সব যারা আপনার জ্যাকের সবচেয়ে আপডেট চান, জ্যাকের A4B সবচেয়ে লেটেস্ট ভার্সন। A4B না জি, ভাই? এটা সবচেয়ে আপডেট ভার্সন। এটা মার্কেট প্রাইস আপনার 48,000 টাকা। আর 48,000 জি, ভাই মাত্র? আর এখন দিচ্ছি মাত্র 50% মাইনাস, মাত্র 30,000 টাকা। তো দেখতে পাচ্ছেন মেশিনের লোকেশন গুলো কত সুন্দর, একবারে ফ্রেশ, কোনো প্রকার স্পট নাই, টেবিল স্ট্যান্ড মানে সব দিক দিয়ে। যদি আপনার মেশিনের ট্যাঙ্কটা দেখেন, একবারে মেশিনের যে সোলোনারি গুলো দেখেন কি পরিমাণ ফ্রেশ, ইউজ একেবারে খুবই কম হয়েছে, খুবই কম। তো দেখতে পাচ্ছেন A4B কোথায় কালেকশনের অভাব নেই আলহামদুলিল্লাহ। যারা A4B নিতে চান মাত্র 30,000 টাকা। যারা F4 কিনেন, আপনার F5 প্যাকেট কিনে 27,000 দিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যারা এগুলা বাদ দিয়ে আপনি এই অপশন আসেন, অনেক ভালো জিতবেন, একটা আপডেট মেশিন পাবেন, খুবই ভালো এটা পাবেন। অটোতে কি কি হবে এটা ভাই? অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাগ হিসেবে, অটো ফিট উঠবে, অটো সবকিছু আপনি যেভাবে চালাবেন এটা সেভাবে করতে পারবেন, এ টু জেড ফুল। আপনি মন মতো যেভাবে চাবেন আপনি সেভাবে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন A4B কোথায় মেশিনের অভাব নাই। এছাড়া যারা যদি চান, যদি একটু কমের ভিতরে একটু ভালো মেশিন দেখতে পাচ্ছেন, যদি যে 9000D হচ্ছে মডেল নাম্বার। তো মেশিনগুলোর লোকেশন গুলো দেন কত এগুলো কি সুন্দর। অটো ভাই? জি, এটা অটো, সেম সেম, এর মাত্র 20,000 টাকা। খুবই ভালো মেশিন, একবারে টেবিল স্ট্যান্ড, সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে একবারে মনের মতো আলহামদুলিল্লাহ খুবই ভালো, মাত্র 20,000 টাকা। তারপরে এছাড়া দেখতে পাচ্ছেন জুকি মেশিন রয়েছে, মাত্র দাম পড়বো আপনার ক্লাস সার্ভো দিয়ে পড়বো অনলি 13,000 টাকা। খুবই ভালো মডেল, 8700/7 এই মডেলটা। ছাড়বো দিয়ে কত পড়বে ভাই? সার্ভো দিয়ে 13,000 টাকা, খুবই ভালো। আর যারা A2 এর চান, ক্লাস যদি নেয় ভাই, ক্লাস ক্লাস মোডে পড়বো 10,000 টাকা। কিন্তু আপনার লো বাজেটেরও মেশিন করে আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। যারা জ্যাকের A2S চান, A2S একবারে পানি দাম, খুবই ভালো মেশিন, একবার টেবিল স্ট্যান্ড, এটা কি ফুল অটো ভাই? জি ফুল অটো, ফুল অটো। দাম পড়ো অনলি 25,000 টাকা একবারে। নতুন কত ভাই? নতুন দাম 35,000 টাকা। মেশিনের কন্ডিশন গুলো সব দিক দিয়ে একবারে মনের মতো আছে। এছাড়া দেখেন ভিতরে যদি কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। যে সোলেন গুলো চান, একবারে খুবই ভালো কন্ডিশন আছে। তো দেখতে পাচ্ছেন মাত্র 25,000 টাকা A2S, খুবই ভালো মেশিন, একবার সাউন্ডলেস কোয়ালিটি। এই যে আমার এটা কোথায় সেম A2S, এটা বলে বরিশাল ভোলা, এটা A2S, এটা সেম, এইটাই আপনি আন্ডার প্যাকেটিং করছি মাত্র 25,000 টাকা। খুবই ভালো মেশিন, যারা আমাদের কাছে নিতে চান একদম ভালো ভালো মেশিন আছে। এছাড়া আপনার অবলক আছে, ঝুঁকি 6700 অবলক দেখতে পাচ্ছেন, একবার এই যে ঝুঁকি 6700 আছে, 6900 আছে। দেন মেশিন গুলা কি পরিমাণ ফ্রেশ, একেবারে সাউন্ডলেস মেশিন, একবার সাউন্ড নাই বললে চলে, একবার সাউন্ড খুবই সুন্দর একবার। সব সুইং কমপ্লিট? জি, একদম ফুল সিলি কম। এই যে দেখেন একবার সিলি সুইং, মেশিনের কোয়ালিটি সবকিছু একেবারে আগুন। মেশিনের কোয়ালিটি গুলো এত সুন্দর আলহামদুলিল্লাহ, কল্পনা করা যায় না, খুবই ভালো মেশিন। যারা টেইলার্সে ভালো একটা ওভারলক চান, আমরা কম টাকার ভিতরে মাত্র 13,000 টাকা ক্লাস মোডে দিই। কি বলেন ভাই, অনলি 13,000 টাকা? জি, যুগে 6700 দেয়। এই যে এম মডেল নাম্বার চলে MO 6700, এটা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। কিন্তু আলহামদুলিল্লাহ মেশিনের কোয়ালিটি করে এত ভালো, কল্পনা করতে পারবেন না, খুবই ভালো মেশিন, মাত্র 13,000 টাকা। এছাড়া যদি সার্ভোতে নিতে চান, অত ছোট মোটো বিদ্যুৎ কম আসবে, ওই দিয়ে পড়বো মাত্র 15,500 টাকা। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কালেকশন তো অভাব নাই। তো যারা এই হারুনপুর চ্যানেল, যারা চ্যানেল ভালো লাগে সবাই একটা করে ফলো দিয়ে রাখবেন। আপনাদের ফলোর মাধ্যমে যেন আমার কোন একটা ভাই জন্য আমাদের লোকেশনটা যে সবার জন্য পায়, একটা ভালো মেশিন কিনে যেন আমার কাছ থেকে আসে আলহামদুলিল্লাহ। তো যারা মেশিন নিতে চান আমাদের কাছ থেকে চলে আসুন কাদের এন্টারপ্রাইজে। লোকেশনটা বলেন। লোকেশন সাভার বাইপেল ইবিজেট, এটা হচ্ছে বলিভদ্র স্ট্যান্ড। তা আমাদের শোরুম দুইটা আছে, ইবিজেট প্লাস বলিভদ্র, দুই জায়গায় আছে। আপনারা দেরি না করে ভালো মেশিন যদি নিতে চান আমাদের কাছ থেকে আসেন। আর যারা দূরদূরান্তে নিতে চান, যেমন রাজশাহী, পাবনা বা কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, তোরা তো আপনারা ওই যাতে কিভাবে আসবেন, এত দূর থেকে যাওয়া আসা যে আপনার একটা কস্টিং এর বিষয় হয়, ওই টাকা দিয়ে আপনি মেশিন হাতে পাবেন কিভাবে? আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, একেবারে বিশ্বস্তর সাথে ইনশাল্লাহ। মাল যেদিন বুকিং দিবেন সর্বোচ্চ একদিন টাইম, আজকে বুকিং করলে আপনি এরপর দিন পাবেন, সর্বোচ্চ একদিন টাইমে আমরা একদিন পর আপনার হাতে মাল পাবেন।
পাবেন, এবং কি সব টাকা দিতে হবে না, মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে আপনি মাল পেয়ে যাবেন আপনার কুরিয়ার সার্ভিস মাধ্যমে। তো চলে আসুন কাদের এন্টারপ্রাইজ, দেরি না আপনার করে। ফোন নাম্বারটা বলুন। 01675506794 এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন সরাসরি দেখতে পাবেন, একেবারে বিশ্বস্ত, আলহামদুলিল্লাহ। তো সবার দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।